ক্লাস 3 এবং 4 এর বাংলা ভিডিও দেওয়া হচ্ছে। ক্লাস 4 এর ইংরাজি ভিডিও আবার নতুন করে দেওয়া শুরু হয়েছে। তো ক্লাস 3 এর একটা ইংরাজি ভিডিও আজকে দিয়ে নিচ্ছি, এই কারণেই যে এদের একটাও দেওয়া হয়নি ইংরাজিতে। তো প্রথমেই বলে নিই যে যে ভিডিওগুলো আমি এখন করছি এতে মিনিং রিডিং যেটা রয়েছে তোমাদের উইথ মিনিং এটাও থাকবে, তার সঙ্গে যে কোয়েশ্চেন আনসারগুলো রয়েছে সেগুলো নিয়েও আলোচনা করা থাকবে। যদি তোমাদের লিখে নিতে অসুবিধা হয় পজ করে করে লিখে নেবে, আর যদি মনে হয় যে না আমাদের লিখিত আকারে দরকার, তাহলে তোমরা যে চ্যাপ্টারটা খুঁজছো সেই চ্যাপ্টারের নাম দেবে, তারপরে এক্সারসাইজ এই কথাটা লিখবে এবং তারপর লিখবে টিউশন 0.2, তারপর সার্চ করবে। তাহলে দেখবে এই চ্যানেলেরই কিছু ভিডিও রয়েছে যেগুলোতে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে সেগুলোর যে ব্রড কোশ্চেন যেগুলো রয়েছে, যেগুলো লিখিত আকারে লিখতে হয়, সেই যে কোশ্চেনের উত্তরগুলো রয়েছে সেগুলো লিখিত আকারে আছে, তোমরা সেখান থেকে ওগুলো লিখে নিতে পারো। তো চলো আজকে ক্লাস 3 এর ভিডিও শুরু করা যাক। প্রথম চ্যাপ্টার হচ্ছে গিয়ে তোমাদের দ্য ওয়ার্ড ফ্যামিলি পার্ট 1। নিউ ওয়ার্ডস যেগুলো শিখবে সেগুলো দেওয়া রয়েছে, ফোনিক ওয়ার্ডস হচ্ছে একই রকম সিমিলার যে ওয়ার্ড সেগুলো দেওয়া রয়েছে। একবারে টেক্সট শুরু করবো আমরা। আচ্ছা দেখো শুরু করা যাক। মাদার বার্ড অ্যান্ড ফাদার বার্ড আর বিল্ডিং আ নেস্ট অন দ্য ব্রাঞ্চ অফ আ ট্রি। মাদার মানে মা, আর বার্ড মানে হচ্ছে পাখি, তাহলে মাদার বার্ড মানে হচ্ছে গিয়ে মা পাখি, এবং বাবা পাখি আর বিল্ডিং কি করছে, তৈরি করছে। কি তৈরি করছে দেখো, আর নেস্ট একটা বাসা তৈরি করছে। কোথায় তৈরি করছে? অন দ্য ব্রাঞ্চ অফ এ ট্রি। ব্রাঞ্চ মানে আমরা কি জানি, ডাল। তাহলে একটা গাছের ডালের ওপর বাসা তৈরি করছে মা পাখি এবং বাবা পাখি। দে আর ব্রিঙ্গিং লিভস। তারা কি নিয়ে আসছে? পাতা নিয়ে আসছে। লিভস মানে হচ্ছে গিয়ে কি না, পাতা, গাছের পাতাকে বলা হয় লিভস। আর ব্রিং মানে হচ্ছে আনা, ব্রিঙ্গিং মানে আনছে। তাহলে তারা গাছের পাতা নিয়ে আসছে। মাদার বার্ড ইজ সিটিং অন দ্য নেস্ট। মা পাখি কোথায় বসে আছে? বাসার মধ্যে বসে আছে। তাহলে ইজ সিটিং অন দ্য নেস্ট মানে হচ্ছে বাসার মধ্যে। ভেরি সুন সি লেজ অ্যান এগ। ভেরি সুন মানে হচ্ছে ভেরি মানে খুব, আর সুন মানে হচ্ছে তাড়াতাড়ি। তাহলে খুব শীঘ্রই সে কী করলো না, একটা ডিম পারলো। লে মানে হচ্ছে গিয়ে ডিম পাড়া, তাহলে একটা ডিম পারলো। সি লেজ 1 egg, 2 eggs, 3 eggs। তাহলে সে কী করলো, একটা ডিম পারলো, দুটো ডিম পারলো, তিনটে ডিম পারলো। তাহলে কটা ডিম পেরেছে? 3টে ডিম পেরেছে। একটা জিনিস লক্ষ্য করো, প্রথমে দেখো একটা ডিম যখন বলা হচ্ছে তখন জি এগ, কিন্তু যখনই একটার বেশি হয়ে গেল, দুটো হয়ে গেল, তখন কি করলো না, একটা এস যোগ করে নিল। তাহলে এগ থেকে তার যখন একের অধিক হবে, অর্থাৎ প্লুরাল ফর্ম যখন হবে, তখন কি যোগ করবো আমরা? এস যোগ করব। ঠিক আছে, তাহলে সে একটা ডিম পারলো, দুটো ডিম পারলো এবং তিনটে ডিম পারলো। দ্য এগস আর হোয়াইট। ডিমগুলি কেমন না, ডিমগুলি হচ্ছে সাদা। মাদার বার্ড সিটস অন দ্য এগস অল ডে অ্যান্ড সিংস। মা পাখি সারাদিন ডিমগুলির ওপর বসে থাকে এবং গান গায়। কি গান গায় না, আনন্দতে গান গায়। ঠিক আছে, দেখো কি বলছে, ও লুক 1 egg is breaking। বলছে ও দেখো একটা ডিম ভেঙে যাচ্ছে। আ বিউটিফুল বেবি বার্ড ইজ কামিং আউট। কামিং আউট মানে হচ্ছে বেরিয়ে আসা। তাহলে একটা সুন্দর বাচ্চা পাখি বেরিয়ে এলো। ইট ইজ সো স্মল। এটা এতই ছোট, খুব ছোট। চিপ চিপ সেজ দ্য বেবি বার্ড। বাচ্চা পাখি কী করলো দেখো, চিপ চিপ করে আওয়াজ করলো। আই অ্যাম ভেরি হাংরি। আমি খুব ক্ষুধার্ত। কে বলছে কথাটা না, বেবি বার্ড বলছে। ফাদার বার্ড ব্রিংস ফুড। তাহলে বাবা পাখি কী করলো তখন, খাবার এনে দিল। তারপরে দেখো, সুন 3 লিটল ব্রাউন বেবি বার্ডস আর ইন দ্য নেস্ট। খুব শীঘ্রই দেখা গেল যে 3টে বাদামি রঙের বাচ্চা পাখি বাসার মধ্যে রয়েছে। মাদার বার্ড ইজ ভেরি হ্যাপি। মা পাখি খুব আনন্দিত। এইটুকু ছিল পড়া ছোট্ট মতো। দেখো এক্সারসাইজটাতেও রয়েছে কোয়েশ্চেন, দেখে নি। হোয়াট আর মাদার বার্ড অ্যান্ড ফাদার বার্ড ডুইং, বিল্ডিং। তাহলে উত্তর কি, মাদার বার্ড অ্যান্ড ফাদার বার্ড আর বিল্ডিং আ নেস্ট। এইটুকুই লিখবো। ঠিক আছে, মাদার বার্ড অ্যান্ড ফাদার বার্ড আর বিল্ডিং আ নেস্ট। 2 নাম্বার দেখো, হোয়ার আর দে বিল্ডিং দ্য নেস্ট। কোথায় বাসা তৈরি করছে না, দে আর বিল্ডিং দ্য নেস্ট অন এ ব্রাঞ্চ অফ এ ট্রি। অন এ ব্রাঞ্চ অফ এ ট্রি। ঠিক আছে, 3 নাম্বার দেখো, হু ইজ সিটিং অন দ্য নেস্ট।
বাসার মধ্যে কে বসে রয়েছে? না মা পাখি। তাহলে কি লিখবো? মাদার বার্ড ইজ সিটিং অন দ্য নেস্ট। মাদার বার্ড ইজ সিটিং অন দ্য নেস্ট। 4 নম্বর কোশ্চেন দেখো, হাউ মেনি এগস ডাজ সি লে? কতগুলি ডিম সে পারে? কয়টি ডিম পারে? 3টি ডিম পেরেছে আমরা শুনেছি, পড়লাম। তাহলে কি লিখবো? এটা আমরা লিখবো সি লেজ 3 eggs। সি লেজ LAYS লেজ 3 eggs। 5 নাম্বার কোশ্চেন, লাস্ট কোশ্চেন দেখো, হু ব্রিংস ফুড? কে খাবার নিয়ে আসে? ফাদার বার্ড ব্রিংস ফুড। বাবা পাখি খাবার নিয়ে এসছে, তাহলে কি লিখবো? ফাদার বার্ড ব্রিংস ফুড। তো তোমাদের 2 নাম্বার দেখো, 2 নাম্বারে ম্যাচ করতে দিয়েছে কলম এ এবং কলম বি। কলম এতে কি রয়েছে দেখো, দ্য বেবি বার্ড ইজ ভেরি হাংরি। মাদার বার্ড ইজ ভেরি হ্যাপি। ফাদার বার্ড ব্রিংস ফুড। দ্য এগস আর হোয়াইট ইন কালার্স। ঠিক আছে, এরপর দেখো গ্রামারে কি রয়েছে না, রাইট দ্য প্লুরাল ফর্ম অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস। রাইট মানে লেখা, প্লুরাল ফর্ম মানে একটু আগেই তোমাদের বলছিলাম যে এগ থেকে এগস হচ্ছে, মানে একের বেশি হয়ে গেলে সেগুলো চেঞ্জ হয়ে যায় নাউনগুলো, তো সেগুলোই হচ্ছে গিয়ে কি না প্লুরাল হয়ে যায়। এস বাই এস যোগ করি আমরা সেটা। অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস মানে হচ্ছে নিচের ওয়ার্ডগুলির। তাহলে 1 নম্বরে রয়েছে দেখো বেবি। বেবি হবে কি? বেবিজ। স্পেলিং কি হবে? BABIES। BABIES বেবিজ। তারপরে দেখো বার্ড 2 নাম্বার হবে বার্ডস। BIRDS বার্ডস। 3 নাম্বার দেখো নেস্ট। নেস্টের সঙ্গে একটা এস যোগ করে নেব, নেস্ট NESTS। NESTS। 4 নাম্বার দেখো ব্রাঞ্চ। ব্রাঞ্চ BRANCH ব্রাঞ্চ। ব্রাঞ্চ কি করব? ব্রাঞ্চেস। বানান কি? BRANCHES ব্রাঞ্চেস। ঠিক আছে। 5 নাম্বার দেখো এগ। EGG এগ। এগটা তো আমরা পড়লাম কি ছিল? এগস। একটা এস যোগ হয়ে যাবে। ট্রি ট্রিজ TREES ট্রিজ। এবার একটা জিনিস তোমরা লক্ষ্য করো, বেবি, বেবিতে কি করলাম? IES। আর ব্রাঞ্চে কি করেছি আমরা? ES যোগ করেছি। কেন করলাম? যখন তোমরা দেখবে কোনো সেন্টেন্স, কোনো ওয়ার্ডে কি থাকবে? লাস্টে ওয়াই থাকবে এবং ওয়াইয়ের আগে কোনো কনসোনেন্ট থাকবে। যেমন বেবি, লাস্টে কি রয়েছে? ওয়াই রয়েছে। ওয়াইয়ের আগে কনসোনেন্ট কে? না বি। তাহলে ওয়াইয়ের আগের যে লেটারটা সেটা হচ্ছে কি কনসোনেন্ট। তখন আমরা কি করব না, লাস্টের যে ওয়াইটা রয়েছে সেটার বদলে লিখবো আই। ওয়াইটা তুলে দেবো, দিয়ে লিখবো আই, তার সঙ্গে ইএস যোগ করব। সেই জন্য আমরা যখন বেবিটা প্লুরাল ফর্ম করলাম তখন কি লিখলাম? BABIES বেবিজ। ঠিক আছে। আর ব্রাঞ্চটা কেন ইএস যোগ হলো? যখন কোনো ওয়ার্ডের লাস্টে CHSH অথবা S থাকবে তখন আমরা কি করব না ES যোগ করব। কি বললাম? CHSH এবং S যখন থাকবে কোনো ওয়ার্ডের লাস্টে তখন আমরা কি করব না ES যোগ করব। ঠিক আছে। ওকে, তোমরা যদি চাও তো তোমাদের গ্রামারের ওপরে একটা করে ভিডিও করা যেতেই পারে। প্লুরাল, সিঙ্গুলার, প্লুরাল একদিন হলো, একদিন জেন্ডার হলো। তো এই যে রুলসগুলো রয়েছে এগুলো একটা করে লিখে লিখে একটা করে গ্রামার ক্লাস করা যায়। যদি তোমরা চাও আমাকে কমেন্ট সেকশনে জানাবে, তখন আমি কিন্তু করে দেবো। ঠিক আছে, চলো 5 নাম্বার দেখে নিই। 5 নাম্বারে রয়েছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ দ্য কারেক্ট ওয়ার্ড ফ্রম দ্য বক্স। বক্সে যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো থেকে আমাকে সেন্টেন্সগুলো ফিল আপ করতে হবে। প্রথমটা কি? দে আর ব্রিঙ্গিং লিভস। 2 নাম্বার আ বিউটিফুল বেবি বার্ড ইজ কামিং আউট। 3 নাম্বার সুন দে আর নয় 3, সুন 3 বেবি বার্ডস আর ইন দ্য নেস্ট। 4 নাম্বার রয়েছে ভেরি সুন সি লেজ অ্যান এগ। আর 5 নাম্বার কি? 1 egg is breaking। 6 নাম্বার দেখো ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ দ্য কারেক্ট ওয়ার্ডস ইন দ্য ব্র্যাকেটস। 1 নাম্বার কি? দ্য বার্ড ইজ ব্রিঙ্গিং আ লিফ। দ্য বার্ড ইজ ব্রিঙ্গিং আ লিফ। তারপরে দেখো 2 নাম্বার দ্য নেস্ট ইজ অন দ্য ব্রাঞ্চ অফ আ ট্রি।
দ্য নেস্ট ইজ অন দ্য ব্রাঞ্চ অফ আ ট্রি। 3 নাম্বার দেখো, দ্য বেবি বার্ডস আর ব্রাউন ইন কালার। দ্য বেবি বার্ডস আর ব্রাউন ইন কালার। দ্য এগস আর ব্রেকিং। 4 নম্বরে হচ্ছে দ্য এগস আর ব্রেকিং। 5 নাম্বার হচ্ছে ফাদার বার্ড ব্রিংস ফুড। ফাদার বার্ড ব্রিংস ফুড। তাহলে এই ছিল তোমাদের ক্লাস 3 ফার্স্ট চ্যাপ্টার বার্ড ফ্যামিলি পার্ট 1। খুব শীঘ্রই পার্ট 2 দেব। এরপরে রয়েছে তোমাদের পার্ট 2, এটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। উইকলি মোটামুটি ধরে রাখো যে তোমাদের 4টে ভিডিও আসবে, 2টো ইংরাজি 2টো বাংলা, 2টো মানে একটা একটা করে ক্লাস। ক্লাস 3-র একটা, 4-এর একটা, বাংলাও তাই, ক্লাস 4-এর একটা, 3-র একটা। তো আমাকে জানিও কমেন্টে যদি অন্য কোনো কিছু প্রয়োজন পড়ে বা যদি মনে হয় যে এই জিনিসগুলো করালে ভালো হয়, সেগুলো আমাকে কমেন্টে জানিও।